হ্যালো গাইস, তোমরা সবাই জানো যে আমাদের বাড়িতে 3টে ডগি আছে, ঠিক আছে। তার সঙ্গে আমার আছে আর এই যে এই পোষ্যগুলো। কিন্তু এর সঙ্গে এই ডগিদের খুব শত্রুতা, এরা একদম বন্ধু মনে করতে পারছে না। আর এও এত চালাক, দেখো এরা কেমন ছুটে ছুটে বেড়াচ্ছে একে ধরবে বলে, কিন্তু এরা আটকানো আছে। কিন্তু এ এত চালাক, এ খালি একবার করে দেখা দিচ্ছে আর এখানে শুয়ে পড়ছে। আর একটা আসছে, দেখো ওই দেখো আর একজন আসছে, খালি এরা দেখা দিচ্ছে আর শুয়ে পড়ছে। আর ওরা একদম ছটফট ধরফর করছে ওকে ধরবে বলে। সারা দিন রাত এই খুনসুটি আমাদের বাড়িতে চলছে। তোমাদের দেখাই, দেখো তিনজনে এখন কীরকম করছে, দেখো নিজেরা খেলা করে বেড়াচ্ছে, আবার এদেরকে দেখতে পেলেই ছুটে দৌড়ে তেড়ে আসছে। সারাক্ষণ এই চলছে।